أعوذ بالله من الشيطان الرجيم طيبات مسافر যে পথে পরিচালিত মানুষগুলোর উপরে আল্লাহ তোমার পক্ষ থেকে ইনআম এসেছে মারহাবাসাদ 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 মারহাবা তখন আল্লাহ বলতেছেন মাহবুব কুল লা আসআলুকুম আলাইহা আজরা মেরে করিম সে গর কত सिलसिला जहांगीरियार दिक्पाल विशिष्ट सूफी साधक अल्लामा सैयद अब्दुल हाई जहांगीर रहमतुल्लाह अलैह एवं गौसे जमान सैयद मुहम्मद तैयब शाह साहेब किबला रहमतुल्लाह अलैह पवित्र उर्स पाक शत शते मुफ्ती आजम शेर मिल्लत हजरतुल हाज अल्लामा उबैदुल हक नईमी साहेब किबला रहमतुल्लाह अलैह फातिहा शरीफ उपलक्षे आजकल पवित्र आजिम शान ईद मिलाद नबी सल्लल्लाहु अलैहि वसल्लम अनुष्ठित होते जाच्छे आजकल अनुष्ठान शुरूते पवित्र कुरान करीम थेके तलावत करे शुनाबेन मदरसार छात्र मुहम्मद जिहादुल इस्लाम الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون فاصدع بما تؤمر وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم مرحبا اے پرجائے پوتر نعت رسول صلی اللہ علیہ وسلم نے ارسن आज के आमादेर सम्मानित अतिथि विशिष्ट आलमदीन जनाब अलहाज मौलाना नूर सवाल कादरे साहेब किबला मदजलानी अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातहू सल्लल्लाहु अलैहि या रसूलल्लाह وسلم عليك يا حبيب الله صلى الله عليك يا رسول الله وسلم عليك يا حبيب الله تم دور نظروں سے کیا لطف جینے میں परवाह हाथ पे जल शम्मा मदीने तैयबा का मुसाफिर का सामान सफर है आंखों में शक्ल नबी आंखों में शक्ल नबी कुरान सीने में तुम
दोरो नजरों से क्या लुत्फ़ जीने में परवाह न तड़पे जल शम्मा मदीने में हम डूब नहीं सकते इस आग की समंदर में हम डूब नहीं सकते इस आग की समंदर में सरकार दुआलम है सरकार दुआलम है उम्मत के सभी ने तुम दोरो नजरों से क्या लुत्फ़ जीने परवाह न तड़पे जल शम्मा मदीने उर्वत को दुआ सुनना बस इतना ही करम कर दो कुर्बत को दुआ सुनना बस इतना ही करम कर दो हम दर्द तुम्हारा है हम दर्द तुम्हारा है बुलवा लो मदीने तुम दोरो नजरों से क्या लुत्फ़ जीने परवाह न तड़पे जल शम्मा मदीने सिलसिला जहांगीरियार हजरत शाह सूफी सैयद अब्दुल हय जहांगीरी रहमतुल्लाह अलैहि नामे मनकबात जहांगीरिया परिवेशन करबेन विशिष्ट आलेमे दीन जामिया हमदिया सुन्नी आलिया मदरसार कामिल पोर्शेर शिक्षार्थी जनाब अलहास अहमद रजा कादरी साहेब मरहबा सद मरहबा बहर अब्दुल हय वली है चाटगामी मरहबा शेख अब्दुल हय के बेशक बूद फखरुल आरफीन सर गुरु है आलिमानो फाजिलाने कामिलीन मरहबा सद मरहबा बहर अब्दुल हय वली है चाटगामी मरहबा साहिबे कशफो करामत साहिबे तसनीफ दा बूद ओ किबरियात अहमरज बराए सुनिया मरहबा सद मरहबा बहर अब्दुल हय वली है चाटगामी मरहबा नाम नाज़िम कर कुखाहे शेर बंगला बेदा मुनकिराने औलियारा सैफ बर्रा बेगुमा मरहबा सद मरहबा बहर अब्दुल हय वली है चाटगामी मरहबा अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू मरहबा ए पर्याये मनकबाते अल्लामा सैयद मोहम्मद तैयब शाह साहेब किबला रहमतुल्लाह अलैह परिवेशन करबें जामिया अहमदिया सुन्निया आलिया मदरसार शिक्षार्थी साहेबजादा
मोहम्मद महबूब इलाही मासूम। क्या करें तारीफ जाते शाह तैयब की अलाम, जो करें उसे सिवा है शान और आली मकाम। क्या करें तारीफ जाते शाह तैयब की अलाम, जो करें उसे शान और आद। नूर चश्मे फातिमा लग तेजिगर इबने अली, वारिस महबूब रब्बिल आलमीन ला कलाम। क्या करे तारीफ जाते तैयब की अलाम, जो करे उसे सिवा है शान और आली। आप हैं जिल्ले नबी और नायब गौसुल वरा, साहेब रोशन जमी और मर्ज़ए हर खसवाम। क्या करे तारीफ जाते की अलाम, जो करे उसे सिवा है शान और। पानिए जश्न जुलूसे ईद मिलादुन्नबी, पेशवाए अहल सुन्नत सागर हर तिशना काम। क्या करे तारीफ जाते तैयब की अलाम, जो करे उसे सिवा है शान और आद। तमले मुर्शिद का दामन ऐनाई मीता दब, चोरना हरगिस कभी तो उन कहे अदना गुलाम। क्या करे तारीफ जाते शाह तैयब की अलाम, करे उसे सिवा है शान और आली मकाम। क्या करे तारीफ जाते शान तैयब की अलाम, जो करे उसे सिवा है शान और आली मकाम। सलाम अलैकुम। मरहबा मरहबा। ইতিমধ্যে আমাদের মাঝে তশরিফ এনেছেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আলহাজ রেজাউল করিম আশরাফি মাদজিল্লাহুল আলী, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত হাফেজ সাহেব জনাব হাফেজ জামালউদ্দিন সাহেব, এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হাফেজ মোহাম্মদ আব্দুল মতিন সাহেব সহ আরও অনেকেই অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক বিশিষ্ট আলেমে দ্বীন বিশিষ্ট লেখক ও গবেষক আমিরুল হুজ্জাজ আল্লামা শফিউল হক আশরাফি মাদজিল্লাহুল আলী। আসলে সময়ের স্বল্পতা এবং আমার জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আজকের এই মুবারক মজলিসে আমি যে গুছিয়ে আপনাদের সামনে কিছু বলতে পারবো এরকম দুঃসাহ আমি দেখাতে পারছি না। তবু যেই মহান বুজুর্গানি দিনের আজকে এই ওরসপাক উপলক্ষে আয়োজন, ওনাদের রুহানি ফয়েজ বরকত যদি আমি গুণাগারের দিকে হয়ে থাকে, সাথে সাথে আপনাদের দোয়া যদি সামিল হাল হয়, পবিত্র কুরআনুল করিমের সুরে ফাতিহার যে একটি অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এটার উপর ভিত্তি করে আমি শুধুমাত্র কয়েক মিনিট আপনাদের সামনে কথা বলতে চাই। প্রিয় হাজরিন, আমরা কিছুক্ষণ আগেই এই মাসুম এতিম বাচ্চাদেরকে সাথে নিয়ে আমাদের এই এশারের জামাতের মধ্যে যিনি ইমামতি করেছেন আমাদের পরম শ্রদ্ধাভাজন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মহাপরিচালক আল্লামা নুরুল আফসার আল কাদরী সাহেব, উনি প্রথম রকাতেই তেলাওয়াত করলেন সুরায়ে ফাতিহা। ওই সুরায়ে ফাতিহার মধ্যে উনি মহান আল্লাহর দরবারে আমাদের পক্ষ থেকে নিজের পক্ষ থেকে ফরিয়াদ জানালেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মূলত এটা হচ্ছে আমাদের দাবি মহান রবের কাছে। আমরা কী দাবি জানালাম? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই শব্দটার অর্থটা কী?
আমরা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে মহান রব্বুল ইজ্জতের দরবারে এই দাবি জানাচ্ছি, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে সহজ সরল সঠিক জান্নাতের পথের মধ্যে চালাও। এই শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেছে। অনেকে লিখেছেন যে আমাদেরকে সঠিক সহজ সরল পথ দেখাও। আসলে আমরা বলবো এটা সঠিক করতে হতে পারে না, যারা সঠিক পথ দেখেইনি তারা চলবে করতে গিয়ে। সুতরাং আমরা সঠিক পথ রসুলে পাকের মাধ্যমে দেখেছি, আমরা জান্নাতের পথ সাহাবায়ে কেরামের মাধ্যমে দেখেছি, আমরা জান্নাতের পথ গৌসে আজম দস্তগীরের মাধ্যমে দেখেছি, আমরা জান্নাতের পথ গরিব নওয়াজের মাধ্যমে দেখেছি, আমরা জান্নাতের পথ মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানির মাধ্যমে দেখেছি, আমরা জান্নাতের পথ হযরত আব্দুল হাই জাহাঙ্গীর রহমতুল্লাহের মাধ্যমে দেখেছি, আমরা জান্নাতের পথ গৌসে জামা আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈফসার রহমতুল্লাহের মাধ্যমে দেখেছি, আমরা জান্নাতের পথ শেরে মিল্লাত মুফতি ওবাইদুল হক নেইমির মাধ্যমে দেখেছি, শাহীন শাহী আদালত শাহ আমানতের মাধ্যমে দেখেছি, আমরা জান্নাতের পথ দেখেছি বিদায় আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করছি, হে আল্লাহ, যে জান্নাতের পথকে আমরা দেখেছি আমাদেরকে সেই জান্নাতের পথের মধ্যে চালাও, সেই জান্নাতের পথে আমাদের মধ্যে পরিচালিত করুন। এটাই বললাম হিদিনা সিরাতুল মুস্তাকিম আমাদের মধ্যে দাঁড়িয়ে। এরপর আমরা কি বললাম? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ, ওই জান্নাতীদের পথ যেই পথের প্রতীকদের উপরে আল্লাহ তুমি নিয়ামত দান করেছো। সিরাতাল্লাযীন আনআমতা আলাইহিম, যেই পথে পরিচালিত মানুষগুলোর উপরে আল্লাহ তোমার পক্ষ থেকে ইনআম এসেছে, নিয়ামত প্রাপ্ত হয়েছে। এবার আসুন আল্লাহর কোরআন থেকে জিজ্ঞাসা করি, হে কোরআন, তুমি জবাব দাও, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত কারা পেয়েছে? আমরা তো জানি আকাশ আল্লাহর নিয়ামত, বাতাস আল্লাহর নিয়ামত, জমিন আল্লাহর নিয়ামত, পানি আল্লাহর নিয়ামত, আমাদের জিসিম বডি সব আল্লাহর নিয়ামত, কিন্তু এখানে কোন নিয়ামতের কথা বলা হয়েছে? তাহলে বোঝা গেল এখানে সাধারণ দৃষ্টিচক্ষে আমরা যে নিয়ামতগুলোকে দেখি এই নিয়ামতের কথা বলা হয়নি, কারণ এই নিয়ামত তো শুধু মুসলমানরা নয়, যারা আল্লাহকে অস্বীকার করছে, রেসালতকে অস্বীকার করছে, বেলায়েতকে অস্বীকার করছে, আউলিয়া ইকরাম বুজুর্গানের দিনের শান ও মানে বিয়াদিব করছে, এরাও তো এই নিয়ামত ভোগ করতেছে। অতএব এখানে নিয়ামত বলতে বোঝানো হয়েছে যে নিয়ামতের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে পেরেছেন সেই নিয়ামতের কথা। সুতরাং হে কোরআন, তুমি জবাব দাও, কোন বান্দার আল্লাহর নিয়ামত প্রাপ্ত? কোরআন আমাদেরকে স্পষ্ট ভাষায় ঘোষণা দিচ্ছে, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নবিয়্যিনা ওয়াসসিদ্দিকিনা ওয়াসসুহাদায়ে ওয়াসসালিহিন, আমরা যে আল্লাহর কাছে আল্লাহ তোমার পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত বান্দার পথে চালাও দাবি জানাচ্ছি, সে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল নিয়ামত প্রাপ্ত বান্দারা হচ্ছেন প্রথম নম্বরে মিনান নবিয়্যিন আম্বিয়া ইকরাম নবীগণ, দ্বিতীয় নম্বরে ওয়াসসিদ্দিকিন সিদ্দিকিনগণ, তৃতীয় নম্বরে ওয়াসসুহাদা শহীদগণ, চতুর্থ নম্বরে ওয়াসসালিহিন আউলিয়া ইকরাম, সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা তো নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর দরবারে এই দাবি জানাচ্ছি, এ আল্লাহ, তুমি আমাদেরকে নবীদের পথে চালাও, এ আল্লাহ, তুমি আমাদেরকে সিদ্দিকিনের পথে চালাও, এ আল্লাহ, তুমি আমাদেরকে শহীদগণের পথে চালাও, হে আল্লাহ, তুমি আমাদেরকে গৌস আজম দস্তগীরের পথে চালাও, গরিব নওয়াজের পথে চালাও, আমাদেরকে মখদুম আশরাফ জাহাঙ্গীর সিন্দানির পথে চালাও, শাহীন শাহী শ্রীকুটের পথে চালাও, হযরত আব্দুল্লাহ জাহাঙ্গীরের পথে চালাও, সৈয়দ মোহাম্মদ তৈফসার রহমতুল্লাহের পথের মধ্যে আমাদেরকে চালাও। আমরা এই দাবি আল্লাহর কাছে জানাচ্ছি কি আমাদের ঘরে বসে না মসজিদে, বলেন না কোথায়? এই দাবি আমরা ঘরে বসে জানাচ্ছি না, চেয়ারে বসে জানাচ্ছি না, নামাজের মশাল্লায় দাঁড়িয়ে আল্লাহর দরবারে জানাচ্ছি। সুতরাং আজকে যে আমরা হুজুর সৈয়দ আব্দুল হাই জাহাঙ্গীর রহমতুল্লাহ, গৌস জামা আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈফসার রহমতুল্লাহ, শেরে মিল্লাত আল্লামা মুফতি ওবায়দুল হক নঈমি রহমতুল্লাহের স্মরণে ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাহফিল, যেই মাহফিলে আমরা আজকে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি, যাদেরকে আমরা স্মরণ করছি, মূলত এদেরকে স্মরণ করা, মূলত এদের পথে চলা, আমরা নয় শুধু যারা নামাজি, যারা আউলিয়া ইকরামকে মানেন না, বুজুর্গানের দিনকে মানেন না, বেলায়েতকে অস্বীকার করে, এরাও নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর দরবারে সেই ফরিয়াদ করতেছে। কিন্তু আল্লাহর বড় মেহরবানি, আল্লাহর বড় নেয়ামত আমাদের উপরে, যে আমরা মুখে যেমন আল্লাহর দরবারে এই দাবি জানাচ্ছি যে আল্লাহ আমাদেরকে
নবীর পথে, সিদ্দিকিনের পথে, শহীদের পথে, আউলিয়া ইকরাম বুজুর্গানের দিন সালিহীনের পথে আমাদেরকে চালাও, এই দাবি আমরা মুখে যেমন বলতেছি আমাদের অন্তরে হৃদয়ের মধ্যেও সেই দাবি বিদ্যমান। অর্থাৎ আমরা নবীর নবুয়তকে সম্পূর্ণভাবে বিশ্বাস করি, আমরা সিদ্দিকিনের সিদ্দিকিয়তকে সম্পূর্ণরূপে বিশ্বাস করি, সৌদা ইকরামের শাহাদতকে সম্পূর্ণভাবে বিশ্বাস করি, সালিহীনের বেলায়েতকে সম্পূর্ণভাবে বিশ্বাস করি। অতএব আমার ভাইয়ের আসুন যে আমরা সত্যিকার অর্থে নামাজের মধ্যে সুরায় ফাতেহায় যেই দাবি আল্লাহর কাছে জানাচ্ছি সেই দাবির অনুপাতিক্ষারে, সেই দাবির অনুকূলে আমাদের আকিদাকে বিশুদ্ধ করি, সেই দাবির অনুকূলে আমাদের আমালকে স্থা করি। যদি আমাদের সেই দাবির অনুকূলে আমরা আউলিয়া ইকরামকে, সিদ্দিকিনকে, শহীদিনকে, আর আম্বিয়া ইকরামগণকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা মোহাব্বত তাজিম ওনাদের আদর্শকে আমরা অনুকরণ করতে পারি, তবেই হবে আমাদের দুনিয়ার জীবন সার্থক, আমাদের কবরের জীবন সার্থক, আমাদের পরকালীন জীবনেই সার্থক। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিল যার মাধ্যমে ইন্তেজাম হয়েছে, বিশেষ করে এই সাইন্সে আদালত হজরতে বাবা শাহে আমানত রহমতুল্লাহের দরগা শরীফের প্রধান গেটস্থ গৌসিয়া তৈবিয়া হিফজাহানা ও হজরতে শাহ আমানত রহমতুল্লাহের নামে প্রতিষ্ঠিত শাহ আমানত এতিমহানার যিনি প্রতিষ্ঠাতা মহাপরিচালক, আমাদের পরম শ্রদ্ধাভাজন আল্লামা জনাব শাহ মৌলানা নুরুল আফসার আল কাদরি মদ্দাজিল্লুল আলীর ব্যবস্থাপনায় এই মাহফিল যে ইন্তজাম হয়েছে, আল্লাহ ওনাকে সহ আমরা যারা হাজির হয়েছি আমাদেরকে সহ এই মাহফিল রুসিলায় আমাদের দুনিয়াবি হায়াত, আমাদের বর্জকি হায়াত এবং আমাদের পরকালীন হায়াত সব ক্ষেত্রে আল্লাহ আমাদেরকে নাজাত দান করুন। সবাই বলুন আমিন। ওয়াহুর দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি গাউসিয়া তৈবিয়া হেফজগানা হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাই, এতিমখানার সম্মানিত প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক, আমাদের সকলের শ্রদ্ধেয় বড় হুজুর কিবলা আলম মুজাহিদে মিল্লাত বিশিষ্ট আলেমে দিন আমিরুল হুজ্জাজ আল্লামা শাহ সুফি মৌলানা মুহাম্মদ নুরুল আফসার আল কাদরি সাহেব কিবলা মদ্দাজিল্লুল আলীর আমি হুজুরকে আলোচনা মিলাদ ও মুনাজাত নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হযরতুল আল্লামা আলা শাহ সুফি সৈয়দ আব্দুল হাই জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির উরসে পাক এবং আওলাদ রাসূল মুর্শিদে বরহক রহনুমায়ে শরীয়ত ও তরিকত মখদুমে দীনে মিল্লাত হযরতুল আল্লামা গোস জামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা উরসে পাক এবং তাদের এই পদাঙ্কন অনুসরণে যিনি আজ মুফতি আজম হয়েছেন, যিনি আজ শের মিল্লাত হয়েছেন, মুফতি আজম শের মিল্লাত হাজার হাজার ওস্তাদগণের যিনি ওস্তাদ হযরতুল আল্লামা আল্লামা নঈমী সাহেব উদ্দুর কবলা আহলে সুন্নত ওয়াল জামাত বাংলাদেশের সম্মানিত সভাপতির ফাতিহা শরীফ উপলক্ষে আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উপস্থিত আজকের প্রধান আলোচক বিশিষ্ট আলেমে দিন লেখক ও গবেষক এবং হুজ্জাজ ইকরামের প্রাণ স্পন্দন সিমনান হসকাপলার মহান পরিচালক হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা শফিউল হক আশরাফি জিদা মজদুহু উপস্থিত মাওলানা নাসিরুদ্দিন সাহেব, মাওলানা রিজাল করিম সাহেব এবং আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাত কোতোয়ালি শাখার সাংগঠনিক সচিব মাওলানা নুরুসসাফা আল কাদরি এবং আরও অন্যান্য ওলামা ইকরাম, আমার হাফেজগণ, মাদ্রাসার হাফেজ বৃন্দ ও অরুণ প্রাণের তরুণ ছাত্ররা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূল আলোচনা আমার ভাই মাওলানা শফিউল হক আশরাফি সাহেব করে ফেলেছেন। আসলে আমাদের এই অনুষ্ঠান করার লক্ষ্য উদ্দেশ্যটা কী? আমাদের এই অনুষ্ঠান লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে লোক দেখানো নয়, অন্য কিছু নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে দুইজন মহাসাধক, যাদের একটা নজর যদি আমাদের কাছে পড়ে তাহলে আমাদের তকদির সেকেন্ডের মধ্যে পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন শাহেদ আমার ভাই বলেছেন আমরা কোন পথে কাদের পথে আমরা চলব, কোরআন কি আমাদেরকে গাইড দিয়েছেন।
আবারও কোরআন আমাদেরকে গাইড দিচ্ছেন আমরা খাদের মহাব্বতের উপর চলব। আমরা নবী আম্বিয়া ইকরাম মিনান নবীন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা ওয়া সালেহীন এদের পথে মতে আমরা চলব। কোরআন বলতেছে, কোরআনে করিম আরও বলতেছে, যখন আমার পিয়ারা নবী মক্কায়ে মুআজ্জমা থেকে মদিনায় পাক যান, তখন মদিনাবাসী আমার পিয়ারা নবীকে বিভিন্ন হাদিয়া তোহফা টাকা পয়সা এবং বিভিন্ন সরঞ্জাম আদি আমার নবীর কাছে তুস করে রাখলেন। তখন সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো নিজের জবান থেকে কিছু বলেন নেই যতক্ষণ আল্লাহ ওহি না পাঠান। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ বলতেছেন, মাহবুব কুল লা আসআলুকুম আলাইহা আজরা ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। আমার নবীকে বললেন, হে মাহবুব আপনি বলে দিন দুনিয়াবী ঐশ্বর্য সম্পদ এই এই দুনিয়াবী দন্দৌলত এগুলোর কোন আমার আমি আমার জীবনের এই পরিশ্রমের বদৌলতে আমার নবুয়তের পরিশ্রমের ত্যাগের বদৌলতে দুনিয়াবি এই কোনো সম্পদ আমি চাই না। আমি চাই আমার কারাবদ্দার আমার আহলে বাইত আমার ঔলাদের মহব্বত। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তাই আজ আমরা এই অনুষ্ঠান করেছি একমাত্র ঔলাদ রসুলের মহব্বতে। আমরা চাই ঔলাদ রসুলের মহব্বত যদি আমরা অন্তরে ধারণ করতে পারি এইটা হবে আমাদের জীবনের পথের ফাতিও। আমরা যদি সত্যিকারভাবে আমাদের জীবনকে সুন্দর জীবনে গঠন করতে চাই তাহলে আমাদেরকে ফাল রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা আহলু বাইতিকা সাফিনাতুন নূহ ফামান রাকিবাহা নাজা। আমার নবী বলেন, হে আমার উম্মত আমার আহলে বাইত হচ্ছে নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, যারা ওই কিস্তিতে উঠবে তারা নাজাত প্রাপ্ত হবে। আজ আমরা ঔলাদ রসুলের ঔলাদ রসুলকে স্মরণ করতে যাচ্ছি, ওনাদের উরসে পাক করতে যাচ্ছি। আই উরসে পাক আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে নেজাতের ব্যবস্থা হয়ে থাকবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। মহতরম হাজিরিন, আমাদের সময় স্বল্প, বিদায়। আমার জ্ঞানের স্বল্পতার কারণে আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করছি না। আমার বাবা এবং মা হচ্ছে দুজন হযরত আব্দুল হাই জাহাঙ্গীরি রহমতুল্লাহ আলাইহির ছেলে মেজো মিয়া হযরত শাহ সুফি সৈয়দ সৈয়দ মাহবুবুর রহমান জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির মুরিদ। তা আমরা তো আব্দুল হাই জাহাঙ্গীরি রহমতুল্লাহ আলাইহিকে দেখি নেই, দেখেছি মাওলানা মাহবুবুর রহমান জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহিকে। তখনও আমি ছোট, যখন আমার বয়স 8-10 বছর তখনই দেখেছি আল্লাহ আল্লাহ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই কোন ধরনের আলেম এবং সাধক ছিলেন আল্লাহ জানে। উনি মাওলানা মাহবুব রহমানের ছেলে 40,000 হাদিস মুখস্থ ছিলেন ওনার ওনার ছেলের, এবং ওনার কত হাদিস মুখস্থ ছিল সেটা আল্লাহ জানে। যারা শুধু বাংলাদেশ নয়, ভারত পাকিস্তান নয়, গোটা পৃথিবী যারা আধ্যাত্মিক শক্তির মাধ্যমে পরিচয় করেছেন। সাথে সাথে আমি বলবো আমাদের মধ্যে আমরা তরিকত যারা করে থাকে তরিকতের মধ্যে হিংসা নাই। যে বলির হাসে কেউ যদি হিংসা প্রকাশ পায় আমি মনে করবো সেই বলি কোনোদিন হতে পারে না। আল্লাহর বলি যারা হবেন তাদের অন্তর নিষ্কুলস হবে, পুত পবিত্র হবে তাদের অন্তরে, কেননা আল্লাহ রব্বুল আলামিন বেলায়েতের মশাল জ্বালিয়ে দিয়েছে। আল্লাহ কোনোদিন খাদা জিনিসের উপর বেলায়েতের মশাল জ্বালাইতে পারে না। আল্লাহ বেলায়েতের মশাল জ্বালাই, বেলায়েতের বাতি জ্বালাই ওই স্থানে যে স্থান পুত পবিত্র নূরে নূরানি হয়ে থাকে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমি আহ্বান করব, আমি তো আমার হুজুর কেবলার কথা আলোচনা করতে গেলে অনেক কিছু করা যায়। তো ইফসা হুজুর কেবলাকে আমি অনেক কাছে থেকে দেখেছি, অনেক কাছে। আমি যখন ক্লাস 9-এর ছাত্র 10-এর ছাত্র তখন আমি হুজুর কেবলাকে দেখেছি। আল্লাহ আল্লাহ, ওনাদের মতো মানুষ যদি পৃথিবীতে এখন থাকতো আমার মনে হয় পৃথিবীর প্রেক্ষাপট আরও ভিন্ন ভিন্ন হতো। আল্লাহ জানে উনি কত বড় আধ্যাত্মিক সাধক, উনি কত বড় সম্রাট। আমি আমার জীবনের দুই একটি কথা আপনাদের কাছে উপস্থাপন করি। যখন
বলে দিকে হানকার মধ্যে তকরির চলতেছে, হঠাৎ করে বিদ্যুৎ চলে গিয়েছে। বিদ্যুৎ যখন চলে যায়, এইখানে নৈমি সাহুজুর সুন্দর, জালাল সাহুজুর সুন্দর, মহসিন সাহেব সুন্দর, এইভাবে হাজি জকরিয়া সাহেব সুন্দর, সুন্দর সুন্দর সব মানুষ। বাতি যখন চলে যায়, সমস্ত অন্ধকার অমাবস্যার আঁধারের মতো আঁধার, কিন্তু দুইটি চেরাগ জ্বলে উঠেছে। একটি চেরাগ মারকারি বলের মতো তৈব সাহুজুর কবলার চেহারা এমনভাবে জ্বলে উঠেছে, যেমন অন্ধকারে মারকারি বল জ্বলে উঠেছে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এই বছর পীর সাহেবের শাহ সাহুজ কবলা এসেছিলেন, ওনার চেহারা গোলাপের মতো উঠেছে। আল্লাহর ওলিরা নূর, আওলাদে রাসূল যে নূর, এখানে কোনো সন্দেহ নাই। আজ আমরা তাদের নূরের কিরণ নেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান আমরা করেছি। আমি দেখেছি আজকে তো অনেক বলিউল্লাহরা বুজুর্গানের দিনরা নিজের পাবলিসিটি করার জন্য অনেক কিছু করে। আমি যখন ফাঁসাশির কথা বলতেছি, এটা বললাম সিয়াশির কথা, এর আগে ফাঁসাশিতে আমি যখন বৌলটির হানকায় উজুর তকরির করতেছে, উজুরের তকরিরের মধ্যে যখন নারা দিলাম, নারা দিছি নারে তকবির, নারে রেসালত, নারে গৌসিয়া, শাহিন শাহ শ্রীকুট, হুজুর নিজেকে নিজে ছোটো বলার জন্য, দেখার জন্য শাহিন জয় শ্রীকুট মত কহ কি আওয়াজ দিয়ে বলেছেন, নিজেকে গোপন করতেছেন। আল্লাহর ওলিরা, নবুয়ত হচ্ছে প্রকাশ করা, বেলায়েত হচ্ছে গোপন করা। আজ এই দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যে আকায়দা আহলে সুন্নত ওয়াল জামাত, সুন্নি আকীদা নিয়ে আমরা যদি সুন্দরভাবে চলতে পারি, ইনশাআল্লাহ আমাদের কাছে সব কিছু আছে, নাই বাতেলের কাছে আছে, সব সুন্নিদের কাছে, কিন্তু আমরা হেকমত হুই হামারি উল্লু বনে রহে হাম, মেজবা হুই হামারি বুকে সে মর রহে হাম। আজ সমস্ত নিয়ামত আমাদের কাছে, রসুল আমাদের কাছে, কোরআন আমাদের কাছে, সাহাবা ইকরাম আমাদের কাছে, সলবে সালহীন আমিয়া মুস্তাহিদিন আমাদের কাছে, গৌসুল আজম আমাদের কাছে। একজন খারিজিকে বলেন গৌস পাকের মতো একজন জাত দেখাইতে, একজন রাফিজিকে বলেন ইমাম আজমের মতো একজন জাত দেখাইতে, হযরত সিদ্দিক আকবরের মতো একজন জাত দেখাইতে কোনো রাফিজিকে বলেন। আজ রাফিজি বলুন, খারিজি বলুন, শিয়া বলুন, জবরিয়া বলুন, কদরিয়া বলুন, জসামিয়া বলুন, এবং আহলে হাদিস বলুন, আহলে কোরআন বলুন, এবং মওদুদি বলুন, ওয়াহাবি বলুন, কারো কাছে কিছু নাই, সম্পদ আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আহল আদর্শ অনুসারী। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার প্রিয় নবীর অনুপম আদর্শ অনুসারীকারী আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে। কিন্তু আমরা আমাদের সম্পদ আমরা নিতে জানি দান জানতেছি না, তাই আমার হুজুর কবলা এশিয়ার দিনই সুন্নি দিনই প্রতিষ্ঠান জামি আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা সহ অসংখ্য প্রতিষ্ঠান করেছেন, এবং জাহাঙ্গীরের দরবার শরীফও মহৎ খেদমত করে যাচ্ছে। আল্লাহ খেদমতের ফসল আমরা গ্রহণ করার তৌফিক দান করুক। আজ শাহিনজাহ শ্রীকুটের এই ফসল পেয়ে আজ আমরা আমাদের নৈমি সাহুজুর কবলাকে হারিয়েছি। নৈমি সাহুজুর কবলার মধ্যে গুণ ছিল, গুণ যেই গুণগুলো ছিল, আজ একজন নৈমি সাহুজুর কবলা আমরা চাইলে আর আমরা পাবো না, জালাল সাহুজুর কবলা চাইলে জালাল সাহুজুর পাবো না, ইমাম আল সুন্নাত হাশিমি সাহেব চাইলে আমরা পাবো না। তিনজন মানুষ আমাদের কাছ থেকে সূর্যের মতো চলে গিয়েছে, আল্লাহ তাদের দরজাতকে বুলন্দ করুক, আল্লাহ তাদেরকে রফে দরজাত নসিব করুক। আমার ভাইরা, আপনারা যারা এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন, উপস্থিত হয়েছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এইখানে ইতি টানছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অনুষ্ঠানকে কামিয়াব করেছেন, আল্লাহর কাছে শুকরিয়া করি। শাহিন শাহ আদালত মুশকিল কুশা হাজত রওয়া বাবা শাহ আমানত ছেয়ে রয়েছেন, ওনার অনুসারীরা, ওনার অনুসারীর মধ্যে হজরত আব্দুল হাই জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই আছে, ওনার অনুসারীর মধ্যে ঔলাদ রসুলগণ আছে, উনি চেয়ে রয়েছেন আজকে ওনার এই আধ্যাত্মিক নজরের মধ্যে আমাদের এই মাদ্রাসা পরিচালিত। আল্লাহ এই মাদ্রাসাকে শাহিন শাহ আদালত রুসিলে, শাহিন শাহ আদালত যেভাবে বেমেসাল, এই গৌসিয়ত বেহাব জাহানা শাহ আমানত এতিমহানাকে আল্লাহ বেমেসাল তরুক্কি এবং কামিয়াবি নসিব করুক। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পর্যায়ে মিলাদ ও কিয়াম পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি বিশিষ্ট আলেমে দ্বীন ফখরুল ওয়াইজিন আল্লামা আব্দুর রহিম আল কাদেরী সাহেব মাদজিলুল আলীকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান্নবী يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى الله على سيدنا صلى الله على سيدنا صلاتنا يا رسول الله عليكم میرے کریم سے گر قطرہ کسی نے مانگا دریا بہا دیے ہیں دور میں بہا دیے صلاتنا يا رسول اللہ علیکم سلام یا اللہ کے جہنم اب بھی نظر دے ہوگا رو رو کے مصطفیٰ نے رو رو کے مصطفیٰ نے دریا بہا دیے صلاۃ یا رسول اللہ اللهم صل علی سیدنا مولانا محمد وعلى سيدنا يا رسول الله حبيبي خالق کے تا تو یہ بلگو جیدہ زلزلال پاک بے ہم تا تو یہ اللہ ہم صلی اللہ علیہ وسلم وعلى آله سيدنا لا ورب العرش جس کو جو ملا ان سے ملا بٹتی ہے قونین میں نعمت رسول اللہ کی اللہم صلی علی سیدنا مولانا محمد وعلا بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين مرحبا يا مرحبا يا مرحبا رحمة جلوة غرغو يا إمام المرسلين جلوہ گر ہو رحمت للعالمین مرحبا یا مرحبا یا مرحبا
রহমতন জলওয়া গলো জলওয়ে নূরে খোদা জলওয়া গরমো ইয়া মুহাম্মদ মুস্তফা মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা রহমতন ফেরেশতা কি সালামি দেনে ওয়ালে ফওজ গতি তে হযরত আমিনা শুনতে তে আওয়াজ অতি তে নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিবি সালাম আলাইকা দুল্লাহ হাবিবি সৈয়দি ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার মরণ কালে নবী থাকিলে আমারি পাশে থাকবে না মরণ যন্ত্রণা এইটুকু আমার কামনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিবি সালাম আলাইকা সৈয়দি ইয়া রাসূলাল্লাহ ওয়া রাহমাতান লিল আলামিন মে গোলা মে মুস্তফা হো মেরে হাল লো তিন পোসো মেরে দিল বনাহ কাবা মেরে দিগর বনে মদিনা নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা গৌসে আজম ইমাম তুকা ওয়ান্নকা গৌসে আজম ইমাম তুকা জলওয়ায়ে শানে কুদরত পেলা খুশালাম মুস্তফা জানে রহমত পেলা খুশালাম শমে বজমে হেদা খাজায়ে খাজগান খজগরি বেনেওয়াজ উসমাইন দিন মিল্লা পেলা খুশালা মুস্তফা জানে রহমত পেলা খুশালাম শমে বজমে হেদায়ত পেলা বাবানদ শাহীন শাহে আদালত পেলা হোসালাম মুস্তফা জানি রহমত সৈয়দুল
شاہین شاہ ویلا ہیت پیلا کو سلام مصطفیٰ کو سلام شمع بج میں خلیفہ شاہ جلا چوروی حضرت خواجہ عبد الرحمن قطب الاولیاء قبلہ سید احمد شاہ نائب مصطفیٰ آقا طیب شاہ ہادیان دین و ملت پہلا کو سلام مصطفیٰ یعنی رحمت پہلا کو سلام شمع بج میں مرشدی حضرت قبلہ طاہر و صابر شاہ رونق اہل سنت مصطفیٰ جان پہلا رج میں بارہ اولیاء چاڑ گا تین سو ساٹھ اولیاء سلہٹ بارہ کتب داغا اور کل اولیاء اعلی حضرت صدر الافاضل علامہ غازی شیر بنگلہ جن کے ہر ہر ادا سنت مصطفیٰ سے پیر طریقت پہلا او سلام مصطفیٰ شمع بج میں یہ دربار آقا کا یہاں ملتا ہے بے مانگے یہاں سے ہاتھ حالی گئے ربی جا یا نہیں کرتے مدینے کے جاد ہزار سلام مدینے کے جاد لاکھوں سلام مدینے کے جاد مدینے کے جاد بے حد سلام بلغ العلا بکمالہ کشف الدجا بجمالہ حسنت جمیع صالح اللهم آمين صلاة والسلام عليك سيدي يا رسول الله صلاة والسلام عليك سيدي يا حبيب الله وعلى آلك وأصحابك يا سيدي يا رحمة للعالمين السلام عليك قدو الأقدام سيدي عدالت مشكل خرج حاضر روا بابا شاہ امانت قبلہ رضی اللہ تعالیٰ السلام علیکم جمیع اولیاء جات جا بنگلہ دیش و عرب و عظم ہندوستان پاکستان والمؤمنین والمؤمنات والمسلمین والمسلمات الذین ماتوا وفاتوا ورحلوا من الدنیا یا رب العالمین تیرے قدموں میں آنا میرا کام تھا تیرے قدموں میں آنا میرا کام تھا میری قسمت جگانا تیرا کام تیری قدموں میں آنا میرا کام تھا تیری قدموں میں آنا میرا کام تھا میری قسمت جگانا تیرا کام ہے میرے آنکھوں کو ہے دید کی آرزو میرے آنکھوں کو ہے دید کی آرزو رخ سے پردہ اٹھانا
तेरा काम है। अल्हम्दुलिल्लाह रब्बिल आलमीन वस्सलातु वस्सलामु अला सय्यिदिल अंबियाए वल मुरसलीन व अला आलिहि व असहाबिहि अजमाईन। या मलाइकतु कुल्लुम बि अम्रिल्लाह अंत गसूनी व अंतुन तमुदुना फी मुरादी व मक्सूदी व हाफिज़ुली माली व अहली व वलदी व वालिदी व ज़ुर्रियती व इख्वानी व अहिब्बाई व अस्दिक़ाई मुहाद्दरा लि शफ़क़ति क़ल्बी मिन अबादी दुनिया व आख़िरा व मिन्हु ज़ादि मिन ज़ादि ज़ुहूरि वल मुस्तरी वल मिरिख व शम्स व ज़हरा वल अदारत वल क़मर व राज़ व ज़ना वल जलील व मिन शर्रि कुल्लि ज़ी शर्रिन मिन अल जिन्नि वल इंस व शयातीन व साहिरिन व फ़ाजिरिन व ज़ालिमिन व बाग़िन व दाग़िन व मारिदिन व मानिदिन راحقين وسابقين ومتحركين وساكنين محمد وشامد والأمة وذكرين وأنسى ومن آباد السماء والأرض ومن شر البرية والبحر أجمعين وعلم أبصارهم وأقبض لسانهم وأيديهم وعلمني علما الذي يكونون عافيا وصرفا على جميع العلوم وأعطوني رزقا حلالا طيبا وجلبتم جلب القلوب الخلق من الرجال والنساء إلي بالمودة والمحبة وانصر نصرة على سائر الأعداء وأخبرني ما في الحوادث الخير والشر قبل الوقت الوقوع وما طلب من اخبار العالم الاجل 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 الساد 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 الوحى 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 بحق سيد الابرار محمد رسول الله صلى الله تعالى عليه وسلم وعلى اله واصحابه وولد الشريف السيد محي الدين حضره الشيخ عبد القادر جيلاني رضي الله تعالى بحق سليمان بن داود عليهما السلام يا رب العالمين। या मुसाखिर सखी लियादाई हमा सखत रिहा सलमान इब्न दाऊद अलैहि सलाम वलाइन कमा लाइन दल हदीद अली दाऊद अल इस्लाम वजल्लिलहुम कमा जल्लल दाफिरून अली मुसा अल इस्लाम वकहिरहुम कमा कहतवा जहल अली मुसा अल इस्लाम बाके का भाई आइन स्वाद ओके हामी मैं सिन का सुमन बुकुन उन फम लायर जों सुमन बुकुन उन फम लायकिलुन सुमन बुकुन उन फम लाइव सुरुन या कनाबदी गनस्ताइन फजक बिम अल्लाह वसमील अलीम वलहमदुलिल्लाह रब्बिल आलमीन। हम गुनेगारों पे तेरी मेहरबानी चाहिए सब गुने धुल जाएंगे रहमत का पानी चाहिए। जो सवाली दर पे तेरी लाया जुली भर दिया हमको भी कुछ दे दे मौला अंबिया के वास्ते। ऐ अल्लाह शाहिद कुतुब शहंशाह अदालत मुश्किल कुशा हाजत रवा बाबा शाह अमानत की इज नूरानी बागान ओसियत भी हब जाना शाह अमानत इतिम हना की तरफ से या अल्लाह इलाही आलमीन मशाहिद उलम या अल्लाह पीरे तरीकत मखदूम दीन मिल्लत शाहबाज खिताबत या अल्लाह सारे दुनिया में जिनकी वलायत की दंगाबाजी या अल्लाह हजरत शाह सूफी सैयद अब्दुल हय जहांगीर रहमत और मुर्शिदे बरहक उस जमान सैयद मोहम्मद तैयब शाह रज़ी अल्लाह तआला के उर्से पाक और मुजाहिदे दीने मिल्लत शेर मिल्लत अल्लामा नईमी साहब अब्दुल कबला की फातिहा शरीफ। या अल्लाह हम सब की तरफ से मदरसे की तरफ से मीनारा जा रहा है अल्लाह इस फातिहा शरीफ को कबूल फरमा अल्लाह। अल्लाह खत्म कुरान करीम अल्लाह अदा हुई खत्म गौसिया शरीफ और सूरह यासीन शरीफ की खत्म पाक और मिलाद दुरूद व सलाम या अल्लाह जो जो अदा हुई अल्लाह हमारे तरफ से कारीन और सामीन आशिकीन हाजरीन की तरफ से अल्लाह अल्लाह शहंशाह अदालत की नूरानी रूह अक्दस शरीफ पे पहुँचा दी अल्लाह। या अल्लाह लाखों करोड़ों ज्यादा करके सवाब आका मौला दादा ने मदीना सुरूर कल्ब सीना सीधना मोहम्मद रसूलुल्लाह सस्ताम की नूरानी रावजा अख्तर शरीफ पे पहुंचा दे अल्लाह। सीधना आदम सुबीउल्लाह से लेकर ईसा रूहुल्लाह तक सारे अंबिया इकराम की दरबार में पहुंचा दे अल्लाह। सीधना सिद्दीक अकबर से लेकर तक आज तक अल्लाह तेरे जदी महबूबीन महबूबात बंदा दुनिया से रहलत फरमाए असहाब रसूल अंसार रसूल मुहाजिर रसूल गुरबाए रसूल उशाक रसूल हिजरत रसूल आले बैत रसूल अजवाज नबी रिदवानुल्लाह तआला के दरबार में पहुंचा दे अल्लाह। या अल्लाह सहाबा इकराम ताबीन तबे ताबीन इमाम मुस्तहदीन मुअल्लिफीन मुहद्दिसीन मुफस्सिरीन ला सीम इमाम आजम अबू हनीफा नुमान इब्ने साबित इमाम शाफी मालिक हंबल अबी यूसुफ मोहम्मद रिदियल्लाहु तआला अन्हु के दरबार में पहुंचा दिया अल्लाह। हाथ करके या अल्लाह इमाम तरीकत गौसुल आजम महबूब सुबहानी शाहबाज अलाम कानी हिंदी लाशी अज़ानी हजरत शेख मीर मुहिद्दीन मोहम्मद अब्दुल कादिर जीलानी गीलानी हसनी हुसैनी कद्दस अल्लाह अज़ीज़ के दरबार में पहुंचा दिया अल्लाह।
आतायर सुनिंदल वली हजरत खाजा गरीब नवाज के दरबार में पहुंचा दे या अल्लाह। इमाम मुजद्दद अलवन शहाब सिंह सरवाजी अशरफ जंग सिंगनानी खाजे खाजे का खलीफा शाह जिला खाजा अब्दुल मंजर कुदुल औलिया सैयद अहमद शाह सिरगुड़ी हुजूर कबला सैयद मोहम्मद तैयब शाह के दरबार में पहुंचा दे या अल्लाह। या अल्लाह हाज करिए जान काम की बार औले इकराम या अल्लाह हुजूर पीर बदर औलिया बदर आलम बदर औलिया बाबा मोहसिन औलिया यासीन औलिया शाहजान औलिया शाहबी शाह उमर या अल्लाह शहीद अफजल औलिया शेख शरफुद्दीन रहमतुल्लाह अलैह या अल्लाह हजरत अब्दुल हाई जहांगीर रहमतुल्लाह अलैह मौला मोहसिन रहमान शाह रहमतुल्लाह अलैह मौला महबूब रहमान शाह रहमतुल्लाह अलैह दरबार में पहुंचा दे अल्लाह। या अल्लाह हाज करके मौला हजरत अब्दुल हारिक सुदी बाजद अली शाह रहमतुल्लाह अलैह हजरत या अल्लाह मौला नूर शाह रहमतुल्लाह अलैह गरीब अली शाह रहमतुल्लाह अलैह फरान शाह रहमतुल्लाह अलैह या अल्लाह हजरत नजीर शाह रमजान शाह डॉक्टर मियां शाह रहमतुल्लाह अलैह खाजा गरीबुल्लाह शत्तारी हजरत मुल्ला मिस्किन शाह रहमतुल्लाह अलैह दलदल मियां कमल शाह रहमतुल्लाह अलैह पीर कत्तल शाह रहमतुल्लाह अलैह खाजा कालू शाह रहमतुल्लाह अलैह हजरत शाहजान शाह रहमतुल्लाह गौस मेजबानदारी अल्लामा हजरत अहमदुल्लाह मेजबानदारी बाबा गुलाम रहमान मेजबानदारी इमाम आले सुन्नत अल्लामा गाजी शेर बंगाल रहमत के दरबार में पहुंचा दिया था। या अल्लाह इमाम आले सुन्नत अल्लामा हाशमी साहब कबला की रूह में सब बख्शीश कर दे अल्लाह। शेर मिल्लत अल्लामा नईमी साहब हुजूर कबला की रूह में सब बख्शीश कर दे अल्लाह। या अल्लाह खतीब बंगाल अल्लामा जलालुद्दीन अल कादिर रहमतुल्लाह के दरबार में पहुंचा दे अल्लाह। अल्लाह अल्लामा सैयद मनवर साहब रहमतुल्लाह की रूह में सब बख्शीश कर दे अल्लाह। मौन आजिल अल कादिर रहमतुल्लाह की रूह में सब बख्शीश कर दे अल्लाह। या अल्लाह गजाली जमन मौला मुसरुद्दीन साहब रहमतुल्लाह मौला मोहम्मद अली रहमतुल्लाह। या अल्लाह हमारे हमारे मुरब्बी इकराम आले सुन्नत वल जमात के जदी मुइन मददगार उलमा इकराम और या अल्लाह रब्बुल आलमीन अल्लाह इलाही आलमीन दुनिया से दौलत वाला चलेगी अल्लाह सबो के आरे तेमा में सब बख्शीश कर दे अल्लाह। जिनकी रब्बुल आलमीन अल्लाह इलाही आलमीन जिनकी खिदमत से आज ना कयामत तक इलाही आलमीन इस्लाम अपनी अपनी हाल पर बरकरार रहेगा या अल्लाह। औलाद रसूलों में से अल्लाह सैयद अब्दुल हई जहांगीरी रहमतुल्लाह अलैह की रूह में सब बख्शीश कर दे अल्लाह। अल्लाह उन औले इकराम बुजुर्गान दीन की फुजात बरकात से अल्लाह हमको और हमारी मदरसा को आबाद फरमा। हमारे हुजूर कबला शाहीन जय श्रीकूट की सदके से अल्लाह सारे मशाइख हजरत को सिरे से अल्लाह मैं गुनाहगार की जितनी हाजत है अल्लाह तू पूरा फरमा। मालिक और परवरदिगार तेरे बारगाह में किसी का कमी न हो या अल्लाह। या अल्लाह तेरे दरबार में किसी का कमी न हो या अल्लाह। या अल्लाह मैं सबसे बदतर हो नाजीज हो या अल्लाह। या अल्लाह रब्बुल आलमीन अल्लाह तू भिखारी को भीख दे या अल्लाह। मैं ज़ईफ बंदा तू मालिक है कभी इस याह फेल मेरा बख्शीश है कामत तू सखी तेरा सखी दरबार है कर करम की जू तू बेड़ा पार है। कौन देता है देने को ऊंचाई देने वाला है चचा हमारा नबी। या रसूल अल्लाह ने फरमाया उती तो इल्म अव्वलीन वल आखिरीन उती तो खजाइन समावात वल अर्दीन। या रसूल अल्लाह आपके इल्म की खजीने से हम सारे गायों को या अल्लाह एक खतरा तो इल्म का फौरा नसीब फरमाएं। हम सब को इल्म का फौरा नसीब फरमाएं। इल्म जाहिर इल्म बातिन इल्म लुदून अनायत फरमाएं। हमारे मशाइख हजरात की सदके से हमें वह इल्म अनायत फरमाएं। हमारे बाल बच्चों को अनायत फरमाएं। या अल्लाह हमें या रसूल अल्लाह आपकी नूरानी दौलत की खजीने से मैं यादना खाकजार को एक कदरा दौलत नसीब फरमाएं। जितना खतायात लफ्जिशात गलतियात मुझसे सादर हुई आज महफिल के सदके से माफ़ फरमाएं। हम सबको दरगुजार फरमाएं। हमें वो दौलत नसीब फरमाएं जिस दौलत पर तू और तेरा रसूल राजी हो हमारे मुर्शिद राजी हो। अल्लाह वो दौलत ना दे हमें जिस दौलत पर फितना फसाद है। या अल्लाह जिस दौलत हमें जहन्नम ले जाए वो दौलत ना दे जिस दौलत जन्नत ले जाए वो दौलत हमें अनायत कर। हमारे जिंदगी को या अल्लाह हमारे मुर्शिद की कदम ब कदम चलने की औलिया इकराम की कदम ब कदम चलने की तौफीक नसीब फरमा। हम जिन्हों की बात हमारे हक पाता हूँ अल्लाह हमारे हक को तू जल्द मिला दे अल्लाह। हमारे कर्ज को अदा करने की मौका दे दे अल्लाह।
या इलाही आलमीन अर्जो हमारी कबूल استذب هذا دعائي مصطفى کے واسطے اللهم صل على سيدنا محمد وعلى ال سيدنا محمد وبارك وسلم بحق لا اله الا الله محمد رسول الله